হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে দেখুন আমার আরও এক পেয়ার হাই ফ্লায়ার কবুতর। আর এই কবুতর জোড়ার এই যে একটা বেবি আর এই একটা বেবি। এই দেখুন এই বেবিটার চোখ দিয়ে যে পানি আসে এখনও, এই যে চোখের প্রবলেমটা পুরোপুরি ঠিক হয় নাই, তবুও 90% ঠিক হয়ে গেছে। আর ড্রপ দিতে দিতে বাকিটাও ঠিক হয়ে যাবে। এখন ওই টাইপের আর সমস্যা নাই, মরা বাচ্চার কোনো সমস্যা নেই। আর এই যে দেখুন আবার ডিম দিয়ে দিছে মা বাবা, মাশাল্লাহ। এরপর খুব তাড়াতাড়ি বেবি দুটাকে সরাই দিব, কেননা এই বেবি দুটা থাকলে ওদের সমস্যা হবে, ডিমটা ভেঙে যাওয়ার ভয় থাকবে।